আজকে আমরা মিটার রিপেয়ারিং করব। মিটার নষ্ট হলে কিভাবে রিপেয়ারিং করতে হয় আর রিপেয়ারিং করা যায় কি না, কোথায় রিপেয়ারিং করা যায়, কিভাবে যোগাযোগ করব, সব আজকে আপনার সামনে তুলে ধরব। এজন্যে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তাহলে চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি মোহাম্মদ তুহিন খান, বাইক সার্ভিসিং বিডি চ্যানেল থেকে। আজকে আপনাদের দেখাবো এফজেড ভার্সন 2 এর মিটার। এটা কিন্তু লাইন দেওয়ার পরে কোনো রিডিং আসে না। এখন এটা কোন জায়গায় সমস্যা, সেইটা নিয়েই কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। আপনাদের মিটারও যদি এরকমের হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এর ধরেন আপনার মিটার পানির ভিতরে পড়ে গেছে, ঘাই লাগছে, মিটার আসে না, রিডিং ওঠে না, তারপরে মাইল মিটারে কাজ করে না, তারপরে মানে বিভিন্ন আইটেমের সমস্যা। এই সমস্যাগুলোই আমরা সেরে থাকি। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, এগুলো কিন্তু শুধু আমরাই কিন্তু অ্যাক্টিভভাবেই সেরে থাকি। আপনি যেথায় থাকেন না কেন, আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেন, সে মাধ্যমেও কিন্তু আমরা রিসিভ করে এটা ঠিক করে দিয়ে থাকি। এখন আপনি যে প্রান্তেই থাকেন না কেন, আপনি শুধু যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। হয়তো আমার কথায় ভুল হইতে পারে, একটু বেঁচে যেতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা ওই জায়গায় দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, ওই জায়গা থেকে আপনারা নাম্বারটা সংগ্রহ করে নেবেন। এখন আমরা কিন্তু মিটারটা অলরেডি খুলে ফেললাম। এখন আরও কিন্তু খুলতে হবে, খুলেই কিন্তু দেখতে হবে যে এর কোন জায়গায় কি সমস্যা হয়েছে। এখন দেখেন, এই যে সমস্যাটা হয়েছে, এখন এই সমস্যার কারণে, একটা সমস্যার কারণে কি আপনি মিটারটাই পুরো চেঞ্জ করবেন? না। একটা মিটারের দাম কিন্তু প্রায় 15,000 টাকা হতে পারে, 30,000 টাকাও হতে পারে, 20,000 টাকাও হতে পারে। যেমন আপনার R15, তারপরে যে বড় বড় গাড়িগুলো 5 লাখ 6 লাখ টাকা দামের গাড়ি, এই যে এর যে মিটারগুলো, এর মিটারগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়। ঠিক আছে, এই মিটারগুলো কিন্তু অনেক দাম দিয়ে কিনতে হয়। এখন আপনি যদি আহ, মনে করেন যে এই মিটারটা আমি কিনবো না, এই মিটারটা আমি অল্প টাকার ভিতরেই ঠিক করে নেব, সেক্ষেত্রে কিন্তু আপনারা পারেন। এটা কিন্তু অল্প টাকার ভিতরেই ঠিক করতে পারেন। এখন দেখেন আমরা কিভাবে রিপেয়ারিং করতেছি, আপনাদের কিন্তু একদম সুন্দরভাবে আমরা দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু ডিসপ্লেটা আলাদা করে ফেলবে, আলাদা করে ফেলবো। তারপরে কিন্তু আমরা ডিসপ্লেতে সমস্যা নেই, ডিসপ্লে আমরা চেঞ্জ করে দেব। আমরা কিন্তু এখন একদম পুরো খুলে ফেলবো, একদম পাটে পাটে। এই যে যেমন এটা কিন্তু খুলে ফেললাম, শুধু আমার বোর্ডটা আছে। এখন যদি ধরেন ডিসপ্লেতে যদি সমস্যা হয়, দেখতেছেন আপনারা ডিসপ্লেটা কিন্তু দাগ হয়ে গেছে। এখন যদি ডিসপ্লের সমস্যা হয়, ডিসপ্লেটা আমরা রিপ্লেস করে দেব। ঠিক আছে, আমি তো বললাম যে কোনো সমস্যা সমাধান করতে আপনি আমাদের সাথে দেখা করতে পারেন। আপনারা, আপনাকে কোনো প্যারা নেই। ডিসপ্লে কোথায় কি পাওয়া যায় সব কিছু এই যে দেখেন, একদম নিউ ডিসপ্লে কিন্তু আমরা নিয়ে আসছি। এইটাই কিন্তু আমরা এখন সেটিং করব। দেখেন এইটা কিন্তু একদম মাইর খেয়ে গেছে, আর এটা কিন্তু একদম ফ্রেশ নিউ ডিসপ্লে। এখন এই ডিসপ্লেটাই আমরা সেটিং করব। আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, আপনারও ভালো লাগবে। যখন আপনার দেখবেন যে আমরা মিটারটা একদম পুরো সাকসেসফুল ভাবে ঠিক করে দিছি, তখন কিন্তু আপনার ভিতরে ভালো লাগবে। কেন ভালো লাগবে? যে আপনার মিটারটাও যদি এরকম নষ্ট হয় তাহলে কিন্তু আপনি রিপেয়ারিং করতে পারতেছেন। ঠিক আছে, আর যদি ধরেন আমরা যদি রিপেয়ারিং এটা যদি চেষ্টাটা না করতাম, যদি না করতাম রিপেয়ারিং, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক একটা বিগ একটা অ্যামাউন্ট দিয়ে একটা মিটার কিনতে হইতো। এখন কিন্তু সেটা লাগতেছে না, আপনি কিন্তু অল্প টাকার ভিতরেই আপনারা মিটারটারে রিপেয়ারিং করতে পারতেছেন। যাই হোক, আমার এই কাজগুলো এবং কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা আরও 10 জনের কাছে শেয়ার করে দেন। আপনার মাধ্যমে আরও 10 জন যেন এই সুবিধাটা পায়, যেন তারও যেন অনেক অ্যামাউন্ট দিয়ে যেন এই মিটারটা কিনতে না হয়, সেও যেন সুন্দরভাবে রিপেয়ারিং করতে পারে আমাদের মাধ্যমে। তাহলে কিন্তু ওনারও একটু সস্তায় হলো, উপকার হলো। আমরা তো সবাইরই উপকার করতে চাই, তাই না?
যদি একটা শেয়ারের মাধ্যমে যদি একটা উপকার হয়, শেয়ারের মাধ্যমে যদি একটা সব পাওয়া যায়, তাহলে তো আলহামদুলিল্লাহ, তাই না? যাই হোক, এখন কথা হয়েছে আর একটা সুসংবাদ, যে আমি আপনাদের বলতে চাই, আপনারা অনেক সময় লং ট্যুরে যান। যখন লং ট্যুরে যান তখন কিন্তু যে আপনার কি বলে, যে আপনি ধরেন অনেক দূরে গেছেন, আশেপাশে কোনো ওয়ার্কশপ গ্যারেজ কিছুই নেই। এখন আপনি কি করবেন? এখন আপনি কোথায় যাবেন? আপনার বাইকটা অফ হয়ে গেছে, যে কোনো কারণে চলতে চলতে অফ হয়ে গেছে, যে কোনো প্রবলেমের কারণে। এখন আপনি কি করতে পারেন? আপনি তো কিছু জানেনও না, তাই না? আপনার কাছে কোনো টেকনিশিয়ানের নাম্বারও নাই। আর যদি একটা টেকনিশিয়ান নাম্বার আছে, সে কিন্তু সমাধান দিতেও পারবে না। আপনি কি করবেন? আপনি আপনি অত রাত, ধরেন রাত 10টা বেজে গেছে, 11টা বেজে গেছে, কি করবেন? কিছু কিন্তু করার নেই। সেক্ষেত্রে আপনাদের জন্যে এই সুসংবাদটা, যে আপনি আমার নাম্বারটা নিয়ে প্রথমে আপনি আমারে ডাইরেক্ট কল করুন। তারপর আপনি বলতে পারেন, ভাইয়া আপনি একটু লাইনে আসেন, আমার বাইকটা এরকমের অফ হয়ে গেছে। ঠিক আছে? এখন যদি অফ হয়ে যায়, সেক্ষেত্রে বলতে হবে কিভাবে কি হয়েছে, ডিটেলস মানে ভাঙাই বলে তারপর আপনি হোয়াটসঅ্যাপে আসবেন। তারপর যখন হোয়াটসঅ্যাপে আসবেন, আপনারে আমি যে অনুযায়ী বলবো যে আপনি এই জায়গায় এই করেন, এই জায়গায় ওই করেন, তখন কিন্তু আপনি এই মাধ্যমে আপনি স্টার্ট দিয়ে দিতে পারবেন। আমি আপনাদের পাশে থাকতে চাই, যদি আপনারা আপনাদের পাশে রাখতে চান এবং আমারে সাপোর্ট করেন। আর যদি সাপোর্ট করেন, একটা মানুষ কিন্তু সাপোর্ট যদি না দেয় অন্য কেউ, আমার যে অডিয়েন্সগুলো যারা আছেন ভাইরা, যদি আপনারা মানে সাপোর্ট না করেন, তাহলে আপনাদের পাশে কিভাবে থাকবো আমি? দেখেন, এত কিছু করি কিন্তু আপনাদের জন্য। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই আপনারও তো এই জায়গায় আছে, ঠিক আছে, হ্যাঁ সেটা আছে কি আছে না, সেটা হলে পরের বিষয়। কিন্তু আমি চাই আমার দিল থেকে, আমার মন থেকে আপনাদের পাশে থাকতে। যদি আপনারা আপনাদের পাশে রাখেন, আপনার সুখে দুঃখে সব সময়ের জন্য আমি থাকতে চাই। আপনারা একটা ট্যুরে গেলেন, বললাম তো, আপনারা একটা ট্যুরে গেলেন, আপনার বাইকটা অফ হয়ে গেছে, আমি আমার ফোন দিলে আমি আপনারে যদি টিপস দিই যে এই এই অনুযায়ী কাজ করেন, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিবেন, আমি দেখাই দেবো ভাই এই জায়গায় এই জায়গায় এইগুলো করেন, তাহলে কিন্তু আপনি সহজে কিন্তু একটা ট্রিটমেন্ট পাবেন। দেন আলহামদুলিল্লাহ, আমাদের মিটারটা কিন্তু পুরো ওকে হয়ে গেছে। দেখেন আপনি কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার মিটার যদি নষ্ট হয়ে যায়, আপনি অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আমার কাছে পাঠাইতে পারেন। যে কোনো সমস্যা, মিটারের যে কোনো সমস্যা, যদি আপনি মাইলেজ কমান, মাইলেজ বাড়ান, তারপরে সরি মাইলেজ, আমি খুবই সরি, মাইলেজ না, আপনার যদি কিলোমিটার কমান, কিলোমিটার বাড়ান, মানে যে কোনো বিষয়, যে কোনো বিষয় আপনারা, মিটারের কোনো সমস্যা হইলেই আপনার চলে আসবেন। কিন্তু একটা কথা আছে, যদি পানির ভিতরে পড়ে যায়, অবশ্যই কোনো ওয়ার্কশপে যেয়ে লাইনটা খুলে রাখবেন। অবশ্যই যদি পানির ভিতরে পড়ে যায় আর যদি পানি ঢোকে, অবশ্যই মিটারের লাইনটা খুলে রাখবেন, তাহলে ক্ষতি কিন্তু কম হবে, তাহলে খরচাও আপনার কম হবে। আর আপনার কিন্তু খুবই কম টাকায় কিন্তু আমার মিটারটা সেরে থাকি। যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, তাকেও কিন্তু মিটারটা আপনার কিন্তু, ধরেন আপনার বাড়ি যে খাগড়াছড়ি, এমন বগুড়া, আপনি এখন ও জায়গা থেকে কিভাবে দিবেন? আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। ঠিক আছে? যদি আপনি পাঠিয়ে দেন, তাহলে আপনার 20,000 30,000 টাকা দিয়ে আর মিটার কিনতে হবে না। তাহলে আমরাই আপনাদের রিপেয়ারিং করে আপনার হাতে সুন্দরভাবে পৌঁছেই দেব। ঠিক আছে? তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি আমার কথা এবং ভিডিও, আর আপনি যদি আমার এই ভিডিও থেকে যদি কোনো উপকার এসে থাকে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই একটা শেয়ার করে দেবেন আরও 10 জনকে। আমি আপনাদের পাশে থাকতে চাই। আর বড় বিষয় হইছে যে আপনাদের পাশে থেকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আপনাদের সেবাটা দিতে চাই। এই উপকারটা করার সুযোগ করে দেবেন আপনারা, আপনার কাছে বিনত রিকোয়েস্ট। কেননা আমি আপনাদেরই উপকার করতে চাই। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে আপনাদের চিকিৎসা, আপনার বাইকের যে চিকিৎসা দিতে চাই, এতে কিন্তু আমার 1 টাকাও পেমেন্ট করা লাগবে না। শুধু আমার হোয়াটসঅ্যাপে, সরি আমার ইউটিউব চ্যানেলে এসে অবশ্যই একটা কমেন্ট করবেন। যদি আপনার উপকার হয়ে থাকে আমারে দিয়ে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন যে আমি কাজগুলো কেমন করতেছি, আপনাদের পাশে যে আমি দাঁড়াচ্ছি, এটা কেমন লাগতেছে আপনাদের।
আপনাদের কি টেনশন মুক্ত হচ্ছে কি না? যে অনেক সময় অনেক ভাইয়া অনেক লং ট্যুরে যায়, অনেক সময় অনেক ভেজালে পড়ে যায়, যে বাইক অফ হয়ে যায়, ঠেলতে হয়, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তাহলে ভালো থাকবেন,